আমাদের আজকের আয়োজনের শেষ রেসিপি সেটি হচ্ছে সসি চিকেন উইথ ভেজ। তৈরি করতে কি কি লাগছে জেনে নিই। বোনলেস চিকেন, বেবি কর্ন, গাজর, মাশরুম, ক্যাপসিকাম, বারবিকিউ সস, চিলি সস, টমেটো পিউরি, গার্লিক সস, গ্রিন চিলি সস, সয়া সস, গোলমরিচের গুঁড়ো, এলাচ দানা, আদা, রসুন, লবণ, চিনি, ঘি, তেল। চলুন শুরু করি। আমরা এরকম একটা বাটিতে আদা বাটা, রসুন বাটা, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লবণ আমরা অনেক ভেবে দেব, কেননা অনেকগুলো সস এখানে আছে। আমি বোনলেস চিকেনটাকে এটার সাথে মিশিয়ে নেব। চিকেনটাকে আপনারা জাস্ট একটু লেবুর রস, একটু আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রাখবেন, অল্প অল্প। এখন আমি সরাসরি রান্নায় চলে যাব। এটা আমি 3 থেকে 4 মিনিট রান্না করব, কোনো ঢাকনা দেব না। এখন আমি সব সসগুলোকে একসাথে মিলিয়ে নেব। টমেটো পিউরি, গার্লিক, গ্রিন চিলি, সয়া সস, বারবিকিউ সস। একটা পেস্ট তৈরি করে ফেললাম। এর সাথে আমি আরও একটু আদা বাটা, রসুন বাটা দেব। এখানে আছে চিলি সস, ওটা দিয়ে দিই। পেস্ট তৈরি হয়ে যাচ্ছে। একটু দেব চিনি। আমাদের 4 মিনিট শেষ। চিকেনটা হোয়াইটিশ হয়ে গেছে, দেখেন আপনারা। এটা অলরেডি কুকড। এখন আমরা সব জিনিসগুলো এতে মিশিয়ে দেব। মাশরুম, গাজর, ক্যাপসিকাম, এতে কোনো পেঁয়াজের ব্যবহার নেই, কিন্তু খেয়াল করেছেন আপনারা, বা কাঁচামরিচেরও ব্যবহার নেই। গ্রিন চিলি পেস্ট আছে, বাট আস্ত কাঁচামরিচ নেই। এখন আমি এই পেস্টটা এতে দিয়ে দিব। একটু পানি দেব, অল্প একটু। এটা আমরা গ্রিল মোডে দেব 5 মিনিট। এর মধ্যে আমরা সামান্য গোলমরিচ এবং এখানে এলাচ দানা রয়েছে, ওটা একটু দিয়ে দেব, একটা অন্যরকম ফ্লেভার আসবে। আর দেব একটু ঘি। চলে যাব গ্রিল মোডে 5 মিনিট। বাহ, অনেক গরম, দেখেন কি সুন্দর কালার। নাম হচ্ছে সসি সসি চিকেন উইথ ভেজ, কারণ আমরা অনেক সসের ব্যবহার করেছি এখানে। আমি একটুখানি সাজিয়ে দিচ্ছি হোয়াইট ডিশে। দর্শক, কেমন লেগেছে? কেমন ইয়াম্মি লাগছে না দেখতে? সত্যি খুবই মজার। আপনারা তৈরি করে ফেলুন, খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায় সসি সসি চিকেন উইথ ভেজ। বারবিকিউ সস, চিলি সস, টমেটো পিউরি, গার্লিক সস, গ্রিন চিলি সস, সয়া সস, গোলমরিচের গুঁড়ো, এলাচ দানা, আদা, রসুন, লবণ, চিনি, ঘি, তেল। চলুন শুরু করি। আমরা এরকম একটা বাটিতে আদা বাটা, রসুন বাটা, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লবণ। আমি বোনলেস চিকেনটাকে এটার সাথে মিশিয়ে নেব। এটা আমি 3 থেকে 4 মিনিট রান্না করব। এখন আমি সব সসগুলোকে একসাথে মিলিয়ে নেব। টমেটো পিউরি, গার্লিক, গ্রিন চিলি, সয়া সস, বারবিকিউ সস। এর সাথে আমি আরও একটু
আদা বাটা, রসুন বাটা দেব। আমাদের 4 মিনিট শেষ। এখন আমরা সব জিনিসগুলো এতে মিশিয়ে দেব। মাশরুম, গাজর, ক্যাপসিকাম। এখন আমি এই পেস্টটা এতে দিয়ে দিব। এটা আমরা গ্রিল মোডে দেব 5 মিনিট। আমি একটুখানি সারিয়ে দিচ্ছি হোয়াইট ডিশে। তৈরি হয়ে গেল আপনাদের জন্য সসি সসি চিকেন ভেজ।